হ্যালো বন্ধুরা, ওয়েলকাম করছি আমাদের ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো দেখতেই পারছো এখানে কিন্তু আমার কাছে অনেকগুলো কালারফুল টয় রয়েছে এবং এই সবগুলো কালারফুল টয়কে কিন্তু আমি ইন্ডিভিজুয়ালি একটা একটা করে হ্যান্ড ড্রাইভ করে দেখাবো। তো প্রথমেই আমাদের কাছে আছে একটি অসাধারণ কাউ এবং এইটাকে কিন্তু আমরা এখন হ্যান্ড ড্রাইভ করছি। তো দেখতেই পারছো আমরা এই টয়টাকে কিন্তু হ্যান্ড ড্রাইভ করে ফেললাম, একটা খুবই সুন্দর কাউ। এবং এরপরে কিন্তু আমার কাছে ইয়েলো কালার খুবই সুন্দর একটি কালারফুল হেলিকপ্টার রয়েছে এবং এইটাকেও কিন্তু আমি এখন হ্যান্ড ড্রাইভ করছি। তো দেখতেই পাচ্ছ এই অসাধারণ হেলিকপ্টারটাকে কিন্তু আমরা হ্যান্ড ড্রাইভ করে ফেললাম। এরপরে কিন্তু আমার কাছে রয়েছে দেখো একটি অসাধারণ পিঙ্ক কালারের হেলিকপ্টার এবং এই হেলিকপ্টারকেও কিন্তু আমি হ্যান্ড ড্রাইভ করে তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পারছো আমরা এই পিঙ্ক কালার হেলিকপ্টারটাকেও কিন্তু হ্যান্ড ড্রাইভ করে ফেললাম। এরপরে দেখি আমার কাছে কি টয় রয়েছে। তো এরপরে কিন্তু আমার কাছে রয়েছে খুবই সুন্দর একটি মিক্সিং ট্রাক এবং এই মিক্সিং ট্রাকটাকেও কিন্তু এখন আমরা হ্যান্ড ড্রাইভ করে তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পারছো এই অসাধারণ মিক্সিং ট্রাকটাকেও কিন্তু আমরা হ্যান্ড ড্রাইভ করে ফেললাম। এরপরে কিন্তু আমরা নেক্সট টয়ে চলে যাব এবং নেক্সটে কিন্তু আমার কাছে বেশ বিগ সাইজের অসাধারণ একটি কার রয়েছে এবং এই কারটাকেও কিন্তু এখন হ্যান্ড ড্রাইভ করে তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছো এই কারটাকে আমরা হ্যান্ড ড্রাইভ করছি। তো এবং এই পুরোপুরি কারটাকে কিন্তু আমরা হ্যান্ড ড্রাইভ করে ফেললাম। এরপরে কিন্তু আমরা নেক্সট টয়ে চলে যাব। তো দেখি নেক্সটে আমাদের কাছে কি টয়টি রয়েছে। আমাদের কাছে রয়েছে খুবই সুন্দর একটি ডাম্প ট্রাক, সরি এটা একটি বুলডোজার এবং এই বুলডোজারটাকে কিন্তু আমরা এখন হ্যান্ড ড্রাইভ করে তোমাদেরকে দেখাবো।
তো দেখতেই পারছো আমরা এই বুলডোজারটাকে হ্যান্ড ড্রাইভ করে ফেললাম এবং একে একে কিন্তু অনেকগুলো টয়কে হ্যান্ড ড্রাইভ করে ফেলেছি এবং এইখানে রয়েছে আমাদের কাছে রেড কালার একটি এক্সকেভেটর। এবং এই রেড কালারের অসাধারণ এক্সকেভেটরটাকে কিন্তু হ্যান্ড ড্রাইভ করে ফেললাম। দেখতে পাচ্ছ আমরা সবগুলো টয় কিন্তু হ্যান্ড ড্রাইভ করে ফেলেছি। তো আশা করি আমাদের ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।